হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবারও চলে এসেছি টিউটোরিয়াল ক্লাসে। আজ আমি তোমাদের একটি সহজ পদ্ধতিতে বক আঁকা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাই ড্রয়িং খাতায়। বক আঁকার জন্য একটি লম্বাকৃতি পাতা এঁকে নিই। পাতাটাকে ভাগ করে নেই দানা দেওয়ার জন্য। হালকা ছোট্ট একটি এবার বগের গলা আঁকবো। এবার মাথার সামনের দিকে একটা লম্বা ঠোঁট, আঁকা হয়ে গেল। চোখের জন্য পয়েন্ট করে রাখি। এবার বকের লম্বা পা, জলে দাঁড়িয়ে আছে বকটি। প্রতিফলন জলে দেখা যাচ্ছে। এবার আরেকটি পা ঘুরে আছে। অপ্রয়োজনীয় দাগগুলি এবার মিটিয়ে দেই। লাইনটা একটু ডিপ করে দিই। হালকা শ্যাডো দেখিয়ে দিই।
এই ছিল আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবে এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবে।